গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে প্রথমেই একদম রান্না দিয়ে স্টার্ট করলাম। তো আজকে হবে ঝিঙা আলুই আর পাতি ট্যাংরা মাছের তরকারি। তো ফ্রেন্ডস দেখো, প্রথমে আমি এইরকম কড়াইটা গরম করে নিলাম। কড়াইটা গরম হয়ে যাওয়ার পর আমি তাতে তেল দিলাম। তো তেলটা একটু গরম হয়ে আসার পরে পাঁচফোড়ন দিলাম। পাঁচফোড়নটা ভালো মতন করে ভেজে নিলাম। পাঁচফোড়নটা ভালো মতন করে ভাজা হয়ে গেলে আমি এখানে অনেকটা বেশ 3-4টে সাইজ মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে সে পেঁয়াজ কুচিটা ভেজে নেব। তো ভেজে নেওয়ার পর দেখো, এই মিক্সার গ্রাইন্ডারে আমি আদা রসুন পরিমাণ মতন একদম অল্প অল্প করে আদা রসুন এই একদম 1 টেবিল মানে 1 চা চামচের একটু সরষা দিয়ে আমি গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেব। তারপর দেখো, আমি এখানে পেঁয়াজগুলো ভাজতে ভাজতে আমি ওইটা পেস্ট করে নিলাম। তো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে আর ওইদিকে আমার পেস্টও করা হয়ে গেছে মিক্সার গ্রাইন্ডারে। তো এরপর আমি দেখো আলু আর ঝিঙাগুলো ভালো মতন করে কড়াইয়ে দিয়ে দেবো। কড়াইয়ে দিয়ে ওই সবজিগুলো নাড়াচাড়া করব। অনেকক্ষণই নাড়াচাড়া করব। একটু নাড়া করার পর আমি একটু সামান্য নুন লবণ দিয়ে দেব, কারণ যেহেতু ঝিঙা আলু আছে তো একটু লবণ দিয়ে দিলে কি হবে, ঝিঙার ভেতরে যে জলটা থাকে না, ওটা লবণ দেওয়ার ফলে ওটা বেরিয়ে আসবে। তো আমি পরিমাণ মতন একেবারেই মানে তরকারিটার জন্য যে পরিমাণে লবণটা লাগবে সেই লবণটা আমি আন্দাজ মতন দিয়ে দেব। তোমরা চাইলে হালকা দিতে পারো, আবার কিছুক্ষণ পর ঢাকা দেওয়ার পর যখন দেখবে নাড়াচাড়া করে আর একটু কমে যাবে, তখন যদি আরও লাগে তখন তোমরা দিতে পারো। তো দেখো, আমি নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো ঢাকা দিয়ে 5 মিনিট পর আমি খুলেছি। আর এই যে দেখো, ঝিঙাগুলোও কেমন সেদ্ধ হয়ে গেছে আর আলুও সেদ্ধ হয়ে গেছে, মানে প্রায় সেদ্ধ হয়ে গেছে, এখন পুরোটাই সেদ্ধ হয়নি। তো আমি খোলার পর দেখো, এখন আমি যে পেস্টটা করেছিলাম আদা রসুন সরষার যে পেস্টটা করেছিলাম সেটা আমি এখন দিয়ে দেব। দিয়ে তারপর আমি ভালো মতন করে এটা কষিয়ে নেব। কারণ তখন যদি আমি আরও আগে দিয়ে দিতাম তো আমার মানে ঝিঙাগুলো যেহেতু তখন জলটাও নিজস্ব যে জলটা আছে সেটা তখনও মানে ঠিক হয়নি, বেরিয়ে আসেনি। তারপরে আলু সেরকমভাবে ছিল না, তো তাই আমি একেবারে দিয়ে বসালাম না। তো আমি এই ঝিঙা আলুই যে তরকারি করি, যে কোনো তরকারি করি, আমি কষানোরটা আমি পরেই করি। তো যাই হোক, দেখো আমি ওটাকে দিয়ে এখন ভালো মতন করে অনেকক্ষণ ধরে এখন নাড়বো, ঢাকা দেব না। তো নেড়ে নেড়ে দেখো ভাজা ভাজা মতন হয়ে আসবে, যখন বুঝতে পারবো যে ভাজা ভাজা হয়ে আসছে, তারপরে কড়াইতে লেগে যাচ্ছে, একটু আঁটো আঁটো হয়ে গেছে, তো তখন আমি এতে হলুদ গুঁড়ো দেবো। তারপরে তোমরা পরিমাণ মতন জিরে গুঁড়ো দিতে পারো, কিন্তু আমার বাড়িতে জিরে গুঁড়ো কেউ পছন্দ করে না, তো তাই আমি জিরে গুঁড়ো দেবো না। আমি হলুদ গুঁড়ো দেবো সামান্য, দেখো পরিমাণ মতন, আর দেবো একদম 1 টেবিল চামচ লঙ্কা গুঁড়ো। তো আমি এখানে 1 টেবিল চামচ দেবো না, যেহেতু আমার কেউ সেরকম লঙ্কা খেতেও পছন্দ করে না, কারণ প্রচণ্ড ঝাল হয়ে যায়। তো সেই কারণে আমি একদম অল্প পরিমাণে, দেখো প্যাকেট থেকে একদম অল্প পরিমাণে আমি লঙ্কা গুঁড়ো দিয়েছি। তো তোমরা যে যেমন ঝাল খাও সেই রকম মাপ অনুযায়ী তোমরা লঙ্কা গুঁড়ো দিতে পারো। তো আমি এখানে একদম সামান্য পরিমাণে দিয়েছি। আর হলুদ দিয়েছি একদম 1 টেবিল চামচ, চা চামচ যেগুলো হয় না চা চামচ, সেই চা চামচের 1 টেবিল চা চামচ আমি হলুদ গুঁড়ো দিয়েছি। তো দেখো আমি ভালো মতন করে ভেজে নিচ্ছি। একদম মিডিয়াম আঁচে তোমরা রাখবে, সে মিডিয়াম আঁচে তোমরা এটাকে ভালো মতন করে কষিয়ে নেবে। তো দেখো খুব সুন্দর কষানো হয়ে গেছে। তো এরকম মতন কষতে কষতে দেখবে, এই দেখো আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে, আলুগুলোও কাটা যাচ্ছে। এই যে দেখো আলুগুলোও খুন্তিতে কাটা যাচ্ছে, তখন তোমরা বুঝবে যে না, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে।
তো আমার এখানে আলু সেদ্ধ হয়ে গেছে, আর ঝিঙাগুলোর তো তোমরা দেখতেই পাচ্ছ অবস্থা, ঝিঙাগুলোও সেদ্ধ হয়ে গেছে। আর আলুটা না সেদ্ধ না হলে কি হয়, জলটা বেশি ঢালতে পারবো না, কারণ জল তো একদম সামান্য দেব, কম দেব, কারণ বেশি ফোটাবো না, কারণ বেশি ফোটালে হয় ঝিঙাগুলো না একদম মানে মিলিয়ে যাবে, তো ঝিঙা বুঝতেই পারা যাবে না। তো তাই আমি বেশি জল দেব না, একদম সামান্য জল দেব। তোমরা এখানে গরম জল ইউজ করতে পারো, কিন্তু আমি গরম জল ইউজ করি না, কারণ আমার তাড়াতাড়ি রান্না, তোমরা তো জানোই যে আমার সকালবেলায় কত তাড়াতাড়ি রান্না করতে হয়, তো তাই আমি ঠান্ডা জল ইউজ করেছি। তো তোমরা গরম জল ইউজ করলে টেস্টটা কিন্তু আরও সুন্দর হয়। তো দেখো আমি একদম কম জল দিয়েছি, জল দেওয়ার পরে এরকমভাবে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেবে, কারণ কড়াইয়ের গায়ে তো অনেক মশলা লেগে আছে, তাই না? তো খুন্তি দিয়ে আমরা এরকম মতন ভালোভাবে মশলাগুলোকে জলের সাহায্যে ধুয়ে নেব। তো তারপর আমরা ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা প্রায় 10 মিনিটের মতন, তারও কম হয়তো, মানে মিনিমাম 10 মিনিট যদি তোমরা রাখতে পারো তো খুব ভালো। তো তারও আগে তোমরা ঢাকা খুলে নিতে পারো, একবার মাঝে মধ্যে ঢাকাটা খুলে দেখবে যে আমার এটা হয়েছে নাকি। তো দেখো আমি মাঝখানে একবার ঢাকা খুলেছিলাম, তারপর আবার দেখো আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো ঢাকা দেওয়ার পর প্রায় 7 মিনিট হয়েছে, 7 মিনিট পর আমি এরকম ঢাকাটা খুলেছি, আর দেখো সব আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। দেখো সব আলুগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এরপর আমি যে পাতি টাংরা যেগুলো ছিল আগের দিন আমি রাত্রিবেলায় ভেজে রেখেছিলাম, তো ওই মাছগুলো ফ্রিজ থেকে বের করিয়ে আমি কড়াইয়ে গরম করে নিয়েছি। তো কারণ হচ্ছে কড়াই না গরম করলে ফ্রিজ থেকে বের করিয়েই ঠান্ডাটা দেওয়া চলবে না, তো ওটা আমি কড়াইয়ে রেখে দিয়েছিলাম। দেখো তো কড়াই থেকেই আমি ওই মাছগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো মতন করে নাড়াচাড়া করে হাতের সাহায্যে তো ভালো মতন করে পেস্ট করে আমি এটা নামিয়ে দিয়েছি। তো ফ্রেন্ডস আমার দেখো এখানে ওই রান্নাটা কমপ্লিট, আর এই যে দেখো এরকম দেখতে হয়েছে। তো এখন আমি বসিয়ে দিয়েছি কুঁদরি ভাজা। আর মেঘের অবস্থা তো তোমরা তখন দেখলেই, একটু মেঘলা মেঘলা ওয়েদার ছিল। তো আজকে বেশ মেঘলা মেঘলা ওয়েদার, বেশ ভালো লাগছে। জানি না রোদ বেরাবে কি না। আর এখন তো সকালবেলায় তো আমার রান্না বান্নার পর্ব থাকে, তোমরা তো জানোই যে আমার হাজব্যান্ড খাওয়া দাওয়া করে অফিসে যায়, তো তাই আমাকে সকালবেলায় প্রত্যেক দিন রান্না করে নিতে হয়। তো দেখো আমি এখানে কুঁদরি ভাজাটা বসিয়ে দিয়েছি, তারপরে যে সিঙ্কে যে বাসনগুলো আছে ওগুলোও আমি রান্না করতে করতে মেজে নিয়েছি। আর আমি অনেক দিন থেকেই ভাবছিলাম যে তোমাদের সাথে কিছু রান্না শেয়ার করব, তো রান্না শেয়ার করাই হয়নি। তাই আজকে কাজবাজ না দেখিয়ে তোমাদের সঙ্গে আমি আমার ওই রান্নাটাই শেয়ার করলাম। তো জানি না কেমন লাগবে তোমাদের, তো চেষ্টা করলাম একটুখানি অন্য রকম একটা ভিডিও করতে। প্রত্যেক দিন যে ভিডিও হয় কাজকর্মের ভিডিও দিই, তোমাদের সাথে শেয়ার করি, তারপরে আমি সারাদিন যেসব করি সেই সব কিছু শেয়ার করি। তো আজকে একদম প্রথমের শুরুতে, মানে আমার ভিডিওর শুরুতেই আমি আজকে তোমাদের সাথে আমার রান্না দিয়ে শেয়ার করলাম। তো তোমরা এরকম রান্না করে খেতে পারো, তো দেখবে খুব ভালো লাগবে। তো ফ্রেন্ডস আজকে আর সেরকম কোনো ভিডিও দেব না। তো কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও। টাটা।